এটা হচ্ছে এক ধরনের ভাট্টি, যেখানে অ্যালুমিনিয়াম চূর্ণগুলোকে তাপ দেওয়া হচ্ছে। এগুলো দিয়ে কি করে? এগুলো দিয়ে ওই যে কড়াইগুলো আছে রান্না বান্নার কাজে ব্যবহার করা, সেই কড়াইগুলো তৈরি করা হয়। এখানে অ্যালুমিনিয়াম চূর্ণগুলোকে হিট করা হচ্ছে, যে গলিয়ে ফেলা হচ্ছে। দেখুন কি তাপ, প্রচণ্ড তাপে গলানো হচ্ছে। এটাকে নেহারি ভাট্টি বলে ওদের ভাষায়, আর বইয়ের ভাষায় এটাকে রিমেল্টিং ফার্নেস বলে। দেখুন কিভাবে অ্যালুমিনিয়াম চূর্ণগুলোকে ভাট্টিতে গলায় ফেলা হচ্ছে।